হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মুন্না হাসান, দেখতেছি একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি রংপুর উদ্দেশ্যে কুড়িগ্রাম থেকে যাচ্ছি। কিন্তু ভাই সকালবেলা তো ঘুম থেকে উঠেই তো দেখি ভাই রিক্সা তো নাই। এখন যে কি যে করি, এই জন্যই তো আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে রেল লাইনের উপর দিয়ে। তো যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, গানটা কইতে কইতে যাচ্ছি। আমাদের সামনে ছিল আমাদের বড় ভাই। আমাদের তো অনেক কটা বড় ভাই এখানে ছিল, 4-5 জন ছিলাম, আমরা একসাথে যাচ্ছি। তো কুড়িগ্রাম রেল স্টেশনটা সেরকম একটা বড় না, ছোট একটা রেল স্টেশন। তো অনেক জোরস, মানে এলাকাটা অনেক সুন্দর ছিল, পরিবেশ নিরিবিলি। যাওয়া যাচ্ছে, যাক। এই যে আমাদের সিনিয়র ভাইয়েরা সামনে। ভাই আমি কি করব, আমি তো পিছনে। এখন সকাল 7টা, 7:30 বাজে। তো এখনো ট্রেন নেই, ট্রেন সারা কথা 7:30 বাজে। এখন তো নাই, এখন মনে হয় 8টা বাজে ট্রেন যাবে, 8টা বা 8:30 বাজে। ট্রেন আজকে লেট আছে। তো এই জন্য এই যে ট্রেনের বগিগুলোর মধ্যে দেখলাম যে পাথর, এই জন্য বড় ভাই একটু ঝাঁপ দিয়ে দেখলো যে কি আছে। তো ভাই আমরা তো অবাক হয়ে গেছি। তো এখানে আছে নাকি পাথর। তো এই যে এখানে বসার জায়গা, সবাই মিলে এসে এখানে রেস্ট নেই। রমজান মাস, অনেক তো হেঁটে যাচ্ছি। এই যে ট্রেন, এই যে একটা বগি রেখে গেছে আমাদের জন্য। তো দেখতে দেখতে আমি একটু ট্রেনের স্টেশনটা একটু ঘুরে দেখতেছি। স্টেশনটা অনেক সুন্দর ছিল, নিরিবিলি পরিবেশ। তো ঘোরাফেরা অনেক করলাম, তেমন যে একটু রেস্ট নেই। মাথার চুলগুলো একটু কাটা লাগে, বড় বড় হয়ে গেছে, পাগল পাগল দেখা যাচ্ছে। এই তো আমরা সবাই এখানে বসে আমাদের বগিটা আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে। তো ভাই কি আর করবো, যাওয়ার কোনো পারমিশন নেই ওখানে। সরি বগি, আমি তোমাকে অনেক মিস করতেছি, সমস্যা নেই। যেতে যেতে পথে ট্রেন আসতেছে, ট্রেন এসে পড়েছে। দেখতে দেখতেই প্রায় 1 ঘন্টা পর ট্রেন আসলো। এই যে এটা আমাদের বগি, ফার্স্ট বগিটাই। ট্রেনটা ছিল অনেক বড়, মাইরি বিশাল ট্রেন। এই জন্যই তো ট্রেনে যাত্রা এত ভালো লাগে। ব্রেক ব্রেক ব্রেক, হ্যাঁ ভাই, ব্রেক মারতে মারতে তো 10 হাত চলে যায়, তাও তো বুঝি না ভাই ব্রেক কখন লাগবে। এই তো ব্রেক হয়ে গেছে, পুলিশ কাকারা নামতেছে রেল ট্রেন থেকে। তো আমরা এখন টিকিট নিতে যাচ্ছি। টিকিট তো বিশাল বড় সিরিয়াল দেখলাম, দেখি এখন কি কত বড় সিরিয়াল আছে। তো আমাদের ট্রেন টিকিট কাটার জন্য একটা বড় ভাইকে লাগিয়ে দিলাম, সেই ট্রেন টিকিট কাটতে জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। লাইন তো বিশাল বড় লাইন একটা। তো আমরা এখন বড় ভাইকে দিয়ে টিকিটটা কাটিয়ে নিলাম। তো এই তো আমি এখন বগিতে উঠলাম। তো আজকের ভিডিওটা আমাদের এখান পর্যন্তই ছিল। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। বাই বাই, টাটা, সি ইউ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ভিডিওতে অ্যান্ড কমেন্ট, অ্যান্ড পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।